আজকে নিয়ে চলে আসছি এঁচোড়ের খুব সুন্দর দারুণ একটি রেসিপি, যা আপনারা একাদশীর দিনে রান্না করতে পারেন বা অন্যান্য দিনেও রান্না করতে পারেন। উপবাস বা ফাস্টিংয়ের দিনের খুব সুন্দর একটি রেসিপি। এই রেসিপিটি উপবাস ছাড়াও আপনারা অন্য দিনেও করতে পারেন। কেউ একাদশী করেন, কেউ অমাবস্যা করেন, কেউ পূর্ণিমা করেন, যে কোনো দিনেই করতে পারেন। উপবাস করলে এই রেসিপিটি খেতে কিন্তু খুব সুন্দর। এটি একটি এঁচোড়ের রেসিপি। আমি এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এঁচোড় নিয়ে নিয়েছি, আর এঁচোড় যেহেতু বানাবো সেই জন্য প্রথমে হাতে তেল মেখে নেবো। এই দেখুন, আমি সূর্যমুখী তেল নিয়ে নিয়েছি, হাতে মাখবো। যেহেতু উপবাসের দিন সেই জন্য সূর্যমুখী তেল ব্যবহার করছি, আপনারা বাদাম তেলও ব্যবহার করতে পারেন। হাতে আমি তেল মেখে নিচ্ছি আর ছুরিটাতেও তেল মাখিয়ে নিচ্ছি। এবার এঁচোড়টাকে আমি বানিয়ে নিচ্ছি। আপনারা যদি অন্য দিন এই রেসিপিটি বানান তাহলে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। এই দেখুন, এঁচোড় আমি বানিয়ে নিয়েছি আর আলু ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো পিস পিস করে বানিয়ে নেব। দেখুন, আমি এরকম ছোট ছোট পিস করেছি। আলু সিদ্ধ করব, সেই জন্য ছোট ছোট করে আমি বানিয়ে নিচ্ছি। এবার এঁচোড়গুলো আমি ধুয়ে নেব। এঁচোড় আলু ধুয়ে নিচ্ছি, ধুয়ে এবার আমি চুবড়িতে তুলে নেব। এবারে আমি এঁচোড় আলু সিদ্ধ করার জন্য প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো সিন্দুক লবণ ব্যবহার করছি, যেহেতু উপবাসের দিন তাই সিন্দুক লবণ দিচ্ছি। অন্য সময় আপনারা হলুদ ব্যবহার করতে পারবেন। এবার আমি ওভেনটা জেলে প্রেসার কুকারটা বসিয়ে দেব সিদ্ধ করার জন্য এঁচোড়টা আর আলুটা। এঁচোড় আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি জল ঝারিয়ে নেব। মশলা করার জন্য আমি নিয়েছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। এই যে দেখুন, মশলা আমাদের রেডি, মিহি করে বেটে নিয়েছি। সিদ্ধ এঁচোড় আলুগুলো মাখা হবে, সেই জন্য আমি টমেটো কুচি কুচি করে বানিয়ে নিচ্ছি। যেহেতু একাদশীর দিনের বা উপবাস দিনের রেসিপিটা হচ্ছে, সেই জন্য আমি অন্য কোনো মশলা ব্যবহার করছি না। আপনারা অন্য দিনে যদি করেন এই রেসিপিটা, তাহলে আরও মশলা ব্যবহার করতে পারেন। এতে আমি কাঁচা আদা দেব, সেই জন্য আমি কুচি কুচি করে বানিয়ে নিচ্ছি। এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও আমি কুচিয়ে নিলাম। এঁচোড় আর আলুগুলো একটি পাত্রে ঢেলে নিলাম। এই সিদ্ধ এঁচোড়ের মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে মেখে নেব। এর মধ্যে আপনারা গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। জিরে দিয়ে দিলাম। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রেখেছিলাম বাদাম আমি দিয়ে দিলাম। এই দেখুন, মাখাটাই কত সুন্দর হয়ে গেছে। কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার এতে আমি তেল দিয়ে দেব। আপনারা যেহেতু একাদশী রেসিপি করবেন, সেই জন্য সূর্যমুখী তেল, বাদাম তেল অথবা ঘিয়ে ভাজতে পারেন। এবার আমি একটু একটু করে মাখাটা নিয়ে এরকমভাবে ভেজে নেব বড়ার মতন। আপনারা একাদশীর দিনে বা উপবাসের দিনে এই রেসিপিটা অবশ্যই বানাবেন। আর অন্যান্য দিনে যদি বানান তাহলে অনেক কিছু আরও মশলা অ্যাড করতে পারেন, হলুদ গুঁড়ো দিতে পারেন। যেহেতু একাদশীর দিন, সেই জন্য আমি হলুদ গুঁড়ো ব্যবহার করছি না, বা অন্যান্য মশলাও দিলাম না একাদশীর দিন বলে। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন, আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর কড়াতে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। লঙ্কা ভাজা হয়ে গেছে, এর মধ্যে সেই বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর বাচ্চারা যারা একাদশী করতে চায় না বা একাদশী খাবার ভালো লাগে না, এরকম পকোড়া করে দেবেন, খুব ভালো লাগবে তাদের।
আমাদের চ্যানেলে আরও অনেক নিরামিষ রেসিপি ভিডিও আছে, আপনারা দেখবেন। আর আরও নিরামিষ ভিডিও সুন্দর সুন্দর আসবে, সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন ভিডিওতে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি সেই মাখাটা কিছুটা রেখে দিয়েছিলাম এই মশলার মধ্যে দিয়ে দেব। এটাকে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। আর এখন বাজারে এঁচোড় পাওয়া যাচ্ছে, আপনারা বাজার থেকে এনে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। এর মধ্যে আমি এবার জল দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে আর এঁচোড়টাও একটু ভাজা হয়ে গেছে। আমার গ্রেভি রেডি হয়ে গেছে, এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দেখুন আমাদের গ্রেভিটা কি সুন্দর হয়েছে। যদি এটা অন্য দিনে হতো তাহলে হলুদ ব্যবহার করতাম আর দেখতেও আরও সুন্দর লাগতো। গ্রেভিটা একটু মাখা মাখা হয়ে গেছে, এতে আমি এবার পকোড়াগুলো দিয়ে দেব। আস্তে আস্তে মাখিয়ে গ্যাসটাকে অফ করে দেব। ব্যাস, আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। এঁচোড়ের পকোড়ার সবজি হয়ে গেছে। তো যারা নতুন ভাবছেন কিভাবে একাদশী ব্রত পালন করবেন, সেই জন্য আমাদের আরেকটি চ্যানেলে ভিডিও ছাড়া আছে, আপনারা কমেন্ট করবেন, আমরা লিংক দিয়ে দেব, দেখে নেবেন। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন।